প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা সাফারি পার্কে চলে আসছি। সাফারি পার্কে আমরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা উট পাখি। তো আমরা উট পাখির ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তো উট পাখিটা আসলে দেখে আমার অনেক কি মায়া লাগছে, কারণ উট পাখিগুলা আমার দেখে যা মনে হচ্ছে আসলে ঠিকমতো তারা খাবার পাচ্ছে না। তো এখন দেশের অবস্থা অনেকটাই খারাপ, যার কারণে পাখিগুলাকে ঠিকমতো খাবার দিতে পারে না, ঠিকমতো লোকজন আসে না। লোকজন আসলে পার্কের মালিকের টাকা আসবে, তাহলে কিন্তু এদের খাবার দিতে পারবে। এই দেখতে পাচ্ছেন ওনাদের কিন্তু গরমের কারণে চুলকানি ধরেছে, চুলকাচ্ছে। মূলত এখানে আরো দুইটা উট পাখি দেখতে পাচ্ছেন আপনারা। আসলে গরমের কারণে পাখিগুলা হাঁপাচ্ছে, অনেক হাঁপাচ্ছে। দেখেন, এই যে উট পাখিটা দেখতে পাচ্ছেন, খাবার না পেয়ে উনি কিন্তু খাঁচার রডগুলা ঠোকাচ্ছে, ঠুকে ঠুকে মানে খাঁচাটাই খেয়ে ফেলবে। তো আসলে এগুলা ওয়েট হবে আমার মনে হয় মিনিমাম 100 কেজি হবে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো আমার চাইতেও কিন্তু আসলে প্রায় 4 ফুট উচ্চ হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কয়টা পাখি, এখানে এখানে দেখতে পাচ্ছেন 6টা পাখি। এই যে এখানে আপনাদের না দেখালেই নয়। আসলে এই খাঁচার পাখি খাঁচায় মানায় না, বনের পাখি আসলে বনে মানায়। বনে দেখলে আসলে অনেক সুন্দর লাগে। তারপরেও আপনাদেরকে উৎসাহ ভালোবাসা পাওয়ার জন্য আমরা ভিডিওগুলো শেয়ার করে থাকি। তো ভিডিওটা আপনারা অবশ্যই আপনাদের টাইম লাইনে শেয়ার দিবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট করবেন। তো আমরা এই যে এই পাশে চলে আসছি, দেখেন এই পাশে আরো দুইটা উট পাখি আছে। ও মাই গড, ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন অনেক বড় উট পাখিটা। দেখতে পাচ্ছেন গাছের নিচে একটু ছায়ের ভিতরে আরাম করতেছে। এখানে যেখানে আর একটা উট পাখি। হ্যাঁ, উট পাখির আসলে হাঁটাটা দেখলে মনে হয় যে আমার মতো দুজন লোক হেঁটে পারবে না, অনেক কিন্তু তারা এরিয়া নিয়ে পা ফেলায়। এই পাশে আমরা আর একটা উট পাখি দেখতে পাচ্ছি। এই উট পাখিটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন উট পাখিটা কিন্তু আমার দিকে দিয়ে আসছে, যে আসলেই অনেক সুন্দর। ক্ষুধা লাগছে, খাবার চাইতেছে। আসলেই কি বলবো, মালিককে আমি ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতে চাই। আসলেই
এই পশুগুলা যে আপনারা ধরে রেখেছেন, এদের দিয়ে আপনারা ইনকাম করে খাচ্ছেন, কিন্তু তাদের অবস্থা দেখে মনে হয় তাদেরকে ঠিকমতো আপনারা খাবার দাবার দিচ্ছেন না। কেন ভাই? এগুলা কিন্তু আসলেই রোয়াদনা, এগুলা কিন্তু বলতে পারে না। এজন্য এদেরকে এত কষ্ট দেওয়াটা আমার মনে হয় ঠিক হয়। তো আসলে আমি যেগুলা পাখিগুলা দেখলাম, পার্কে যত রকমের পশু পাখি দেখলাম, সবারই একই অবস্থা, গরমের অবস্থা খারাপ। তারপরে তারা বেঁচে আছে, আসলে বেঁচে থাকা তাদের বাধ্যতামূলক। তো গাইস, এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।